আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেল জাহানস প্রক্সিবিডিতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর সেই সঙ্গে আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের বাসায় থাকা ওয়াশিং মেশিনটাকে আমরা কিভাবে একদম বিনা খরচে নিজেরাই মেনটেন করে নিতে পারি, যাতে ওয়াশিং মেশিনটা দীর্ঘদিন পর্যন্ত সচল থাকে। তো আমার ওয়াশিং মেশিনটা নিয়ে কিন্তু বেশ কয়েকটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে। তার মধ্যে একদম প্রথম ভিডিওটা ছিল ওয়াশিং মেশিনটার ডিটেলস নিয়ে, অর্থাৎ এটা কি কি ফাংশন আছে, কিভাবে কাজ করে সবকিছু নিয়ে। তারপর এর টাপ ক্লিনিং নিয়েও একটা ভিডিও শেয়ার করেছিলাম। এরপরে ওয়াশিং মেশিনে কিভাবে কম্বল ধুতে হয় এবং মশারি ধুতে হয় তা নিয়েও কিন্তু দুটো ভিডিও আমার চ্যানেলে আছে। এবং আলহামদুলিল্লাহ সবগুলো ভিডিওই কিন্তু ভিউয়ার্সরা অনেক পছন্দ করেছেন, তাদের সুন্দর সুন্দর মতামত জানিয়েছেন। সেই সঙ্গে ভিউয়ার্সদের নানা রকম প্রশ্নও ছিল। তো আমি চেষ্টা করেছি কমেন্ট বক্সেই তাদের উত্তরগুলো দিয়ে দেওয়ার। তবে সব প্রশ্নের উত্তরটা শুধু কমেন্ট বক্সের মাধ্যমে দেওয়া সম্ভব না। তাই আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতেও আমি ওয়াশিং মেশিনটা টাপ ক্লিনিং করব। তবে আজকের টাপ ক্লিনিংটা একটু বেশি ডিটেলসে হবে। এতে করে টাপ ক্লিনিং সম্পর্কিত যদি কারো মনে কোনো রকম প্রশ্ন থাকে সেটা আশা করি ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের ভিডিওটা একটু দীর্ঘ হতে পারে। তবে যদি ভিডিওটা ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো তার আগে আমার ওয়াশিং মেশিনের সম্পর্কে একটু বলে নেই। আমার ওয়াশিং মেশিনটা হচ্ছে এলজি ব্র্যান্ডের 8 কেজির ফুললি অটোমেটিক একটা ওয়াশিং মেশিন, এবং সেই সঙ্গে ইনভার্টার সিস্টেম, ফলে 36% এনার্জি সেভিং। আর ওয়াশিং মেশিনটার কিন্তু 10 বছরের ওয়ারেন্টিও আছে। তো ওয়াশিং মেশিনটার বাম পাশে একটি স্টিকার লাগানো আছে, যেখানে ওয়াশিং মেশিনটার মডেল, ভোল্টেজ এবং ক্যাপাসিটি সবকিছু সম্পর্কেই বলে দেওয়া আছে। আর অনেকেই আমার কাছে ওয়াশিং মেশিনটার দাম জানতে চেয়েছিলেন। তো আমার ওয়াশিং মেশিনটা কেনা হয়েছিল 2021 সালের জানুয়ারিতে, অর্থাৎ ওয়াশিং মেশিনটা কেনা হয়েছে কিন্তু 2 বছরের বেশি সময় হয়ে গেছে। ফলে ওয়াশিং মেশিনটার এক্সাক্ট প্রাইস আমার জানা নেই। তবে যতটুকু মনে আছে এটার প্রাইস নিয়েছিল 35,500-র উপরে, তবে 36,000 চেয়ে কিছুটা কম। তো এই 2 বছরে হয়তোবা ওয়াশিং মেশিনের দাম কিছুটা বাড়তেও পারে। তো আপনারা যারা ওয়াশিং মেশিন কিনতে চাচ্ছেন তারা অবশ্যই ইলেকট্রনিক দোকানে গিয়ে বেশ কয়েকটা ওয়াশিং মেশিন যাচাই বাছাই করে তারপরেই কিনে নেবেন। আর সাধারণত অনেক বাসাতেই কিন্তু ওয়াশিং মেশিনের জন্য আলাদাভাবে ইলেকট্রিক এবং ওয়াসার লাইন করা থাকে না। তো তারা হয়তো ভাবছেন যে কিভাবে ওয়াশিং মেশিনের কানেকশন দেব। তো তাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, আমার বাসায়ও কিন্তু ওয়াশিং মেশিনে কানেকশন দেওয়ার জন্য আগে থেকে কোনো রকমের ইলেকট্রিক লাইন বা ওয়াসার লাইন করা ছিল না। তো আমিও কিন্তু ওয়াশিং মেশিনটা কেনার পর নতুনভাবে একটা ইলেকট্রিক লাইন দিয়ে নিয়েছি। আর সেই সঙ্গে বেসিনের যে পানি আসা লাইনটা আছে সেখান থেকে একটা এক্সট্রা পাইপ দিয়ে ওয়াশিং মেশিনে পানি আসার লাইন করে নিয়েছি। তো আমি ওয়াশিং মেশিনটা পরিষ্কার করার শুরুতে প্রথমেই ওয়াশিং মেশিনে পানি আসার লাইনে যে কলটা আছে সেটাকে বন্ধ করে নিচ্ছি। কারণ ওয়াশিং মেশিনে পানি ঢোকার যে ইনলেট পাইপের মুখে যে জালিটা থাকে সেটা আমি পরিষ্কার করে নেব। আর এই তো দুটো পাইপ দেখতে পাচ্ছেন, তার মধ্যে উপরে চিকন পাইপটা হচ্ছে ওয়াশিং মেশিনে পানি আসার, আর নিচের যে মোটা পাইপটা সেটা কাপড় ধোয়ার পর পানিটা চলে যাওয়ার লাইন। তো দুটোই কিন্তু আমি বেসিনের লাইনের সঙ্গে করে নিয়েছি। আর এই তো ওয়াশিং মেশিনের বাম সাইড যেটা বেসিনের সঙ্গে, সে পাশে একটা পলিথিন দিয়ে দিয়েছি, যাতে বেসিন ব্যবহারের সময় কোনো রকমের পানি ওয়াশিং মেশিনের গায়ে না লাগে। আর এখন এই তো আমি ওয়াশিং মেশিনে পানি আসার যে ইনলেট পাইপের মুখে কর্কটা থাকে সেটা খুলে নিচ্ছি। তো ওয়াশিং মেশিনের পাইপের মাথায় একটা ছোট্ট জালি থাকে, সেই জালিটাকে পরিষ্কার করে নেওয়াটা কিন্তু খুব জরুরি। তো এই কাজটা পরপরই হওয়া উচিত। সালাইনে পানির সঙ্গে কিন্তু নানা রকমের ময়লা আবর্জনা আসে, ফলে কিন্তু এই জালিটার মুখ বন্ধ করে ওয়াশিং মেশিনে পানি সাপ্লাই কমে যেতে পারে। এ তো দেখতেই পাচ্ছেন। ওয়াশিং মেশিনের ইনলেট পাইপের জালিটার মাথাও কিন্তু অনেক ময়লা জমেছে। ময়লা জমে এর ছিদ্রগুলো প্রায় বন্ধই হয়ে গিয়েছে। এটাকে আমি খুব ভালো করে একটা পুরোনো ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। ওয়াশিং মেশিনে পানির সাপ্লাই ভালোভাবে হবে আর কাপড়গুলো খুব সুন্দরভাবে ধোয়া হবে। পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে আবার তার জায়গায় লাগিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে আস্তে করে চাপ দিলে লেগে যাবে। তারপর
ইনলেট পাইপের কর্কটাকেও লাগিয়ে দিচ্ছি। কর্কটা লাগিয়ে আমি সাথে সাথে কিন্তু ওয়াশিং মেশিনে পানি আসার লাইনের কলটাকেও খুলে দিচ্ছি। কারণ কোনো কারণে যদি কলটা খুলতে ভুলে যাওয়া হয়, সেক্ষেত্রে ওয়াশিং মেশিন অন করলে ওয়াশিং মেশিন এরর দেখাবে এবং পানিও আসবে না। এখন ওয়াশিং মেশিনের ভেতরের অংশটাকে পরিষ্কার করে নেওয়ার পালা। ওয়াশিং মেশিনের টাপ ক্লিনিং তো আসলে সচরাচর করা হয় না, বেশ অনেকদিন পরপরই করা হয়। ফলে ভেতরের দিকেও কিন্তু অনেক ময়লা হয়ে যায়, বিশেষ করে ডিটারজেন্টের বক্সগুলো এবং টাবের উপরের দিকের যে অংশগুলো সেগুলো কিন্তু দেখা যায় পানির কারণে বা পানিতে থাকা আয়রনের কারণে অনেকটাই নোংরা হয়ে যায়। আর একজন আপু আমাকে প্রশ্ন করেছিলেন যে ডিটারজেন্ট বক্সের পাশ দিয়ে পানি চলে আসলে কি করণীয়। তো ডিটারজেন্ট বক্সের পাশে কিন্তু একটি স্প্রে কল আছে, যেটাতে কাপড় ধোয়ার সময় পানি স্প্রে আকারে বেরিয়ে আসে। তো এটা খুবই স্বাভাবিক ঘটনা। পানি স্প্রে আকারে বেরিয়ে আসলে দেখা যায় কাপড়গুলো ভালো করে ভেজে ফলে ওয়াশিং খুব ভালো হয়। আর এখন আমি ওয়াশিং মেশিনের ভেতরে যে ম্যাজিক ফিল্টারটা থাকে সেটা পরিষ্কার করে নিচ্ছি। এটা কাপড় ধোয়ার সময় কাপড়ে থাকা অতিরিক্ত ময়লা এবং সুতা সেগুলোকে টেনে পরিষ্কার করে নেয়। সকালবেলায় কাপড় ধুয়েছিলাম, ফলে কিছু ময়লা ম্যাজিক ফিল্টারের ভেতরের দিকে লেগে আছে। তো ম্যাজিক ফিল্টারটা আমি ভেতরের সাইডটা খুব ভালোভাবে ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। ম্যাজিক ফিল্টারটাও কিন্তু 15 দিন বা মাসে একবার খুলে পরিষ্কার করে নেওয়াটা জরুরি। আর ম্যাজিক ফিল্টারের যে ভেতরের অংশটা এটাও কিন্তু খুলে বাইরের যে জালিটা আছে সেটাকে পরিষ্কার করা যায়। তো আমি একটা টেস্টার দিয়ে খুব সাবধানে পাশ থেকে চাপ দিতেই কিন্তু উপরের অংশটা খুলে গেছে আর ভেতরের জালির যে অংশটা সেটা বের হয়ে এসেছে। তো এদিকেও কিন্তু দেখা যায় যে অনেক ময়লা আটকে থাকে, এজন্য এগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়াটা জরুরি। দেখতেই পেলেন আমি একটু সময় নিয়েই ম্যাজিক ফিল্টারটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো ম্যাজিক ফিল্টারটা এখনই আমি ওয়াশিং মেশিনের ভেতরে লাগাবো না, পরে টাব ক্লিনিং শুরু করার আগে এটাকে লাগিয়ে নেব। এখন এটাকে এক সাইডে রেখে দিলাম। আর সেই সঙ্গে এটা পুরনো ব্রাশ দিয়ে ডিটারজেন্টের বক্স এবং টাবের চারপাশের যে অংশগুলোতে ময়লা জমে থাকে সেগুলো খুব ভালোভাবে ঘষে পরিষ্কার করে নেব। আর সেই সঙ্গে টাবের উপরের সাইডের চারপাশে কিন্তু বেশ কিছু অংশে দেখা যায় ময়লা জমে থাকে, সেগুলো পরিষ্কার করে নেব। আর ম্যাজিক ফিল্টারটা যেখান থেকে খোলা হয়েছে সেখানেও কিন্তু দেখা যায় বেশ অনেকটাই ময়লা জমে থাকে। সব কিছুকেই ব্রাশের সাহায্যে ঘষে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। তারপর পরিষ্কার পানি দিয়ে উপর থেকে সব কিছু ধুয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন ম্যাজিক ফিল্টারটা যেখানটায় লাগানো থাকে সেখানেও কিন্তু বেশ অনেক ময়লা জমেছে। তো সবকিছু আমি খুব ভালোভাবে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। সেই সঙ্গে টাবের নিচের সাইডের জালির উপরের দিকটাও পরিষ্কার করে নিচ্ছি। তো নিচের সাইডেও কিন্তু একটা বড় ফিল্টার আছে যেখান দিয়ে পানিটা বের হয়ে যায়, সেখানেও কিন্তু নানা রকমের ময়লা জমে। তো আজকে সেই ফিল্টারটা কিভাবে পরিষ্কার করতে হয় তাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন নিচের দিকে যেই ফিল্টারটা আছে তার উপরে ছোট্ট একটা কভার থাকে, যেটাকে সাইড দিয়ে একটু প্রেস করলেই উপরে উঠে আসে। আর দেখুন এটা খোলার পর এটার ভেতরে কত ময়লা জমেছে। বাইরে থেকে কিন্তু বোঝার উপায় নেই যে ভেতরের দিকে এত ময়লা হতে পারে, যেহেতু কাপড় ধোয়ার পর সম্পূর্ণ পানিটাই নিচের ফিল্টার দিয়ে বের হয়ে যায়, ফলে সব বাড়তি ময়লা আবর্জনা সবকিছুই কিন্তু নিচের ফিল্টারে গিয়ে জমে। তো প্রথমে আমি উপরে যে কভারটা আছে সেটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করার পর দেখুন একদম নতুনের মতো কিন্তু ঝকঝকে হয়ে গেছে। তো কভারটাকে পরিষ্কার করে এক সাইডে রেখে দেব। তারপর নিচের যেই ফিল্টারটা আছে এটাকে খুলে নিতে হবে। তার আগে আমি চারপাশের ময়লাগুলোকে ব্রাশ দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। কারণ এই ঢাকনাটার মাঝ বরাবর একটা বড় সাইজের স্ক্রু আছে যেটাকে আমাকে আগে খুলে নিতে হবে।
তো স্ক্রুটার উপরেও কিন্তু বেশ অনেক ময়লা জমেছিল। তো চারপাশটা ব্রাশ দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। এখন একটা স্ক্রুড্রাইভারের সাহায্যে মাঝখানের যে বড় স্ক্রুটা আছে সেটাকে খুলে নেব। তো ওয়াশিং মেশিনের টাবের নিচের ফিল্টারটা কিন্তু এর আগে আমি কখনো পরিষ্কার করিনি, আজকেই প্রথমবার পরিষ্কার করছি। এর আগেরবার যখন আমি টাব ক্লিনিং করেছিলাম শুধুমাত্র ম্যাজিক ফিল্টার এবং টাবটার চারপাশ বাইরে থেকে পরিষ্কার করেছিলাম। তো এবার ভাবলাম যে নিচের ফিল্টারটাও পরিষ্কার করা দরকার, কারণ যেহেতু ওয়াশিং মেশিনটা কিনেছি বেশ অনেক দিন হয়ে গেছে। তো নিচের জালিটাতেও অনেক ময়লা জমেছে। আর সেই সঙ্গে আগে টাব ক্লিনিং ভিডিওটাতে অনেকে প্রশ্ন করেছেন যে নিচের দিকে ফিল্টারটা কীভাবে পরিষ্কার করতে হয়। তাই ভাবলাম আজকে যেহেতু নিচের ফিল্টারটা পরিষ্কারই করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তাই তো দেখতেই পেলেন স্ক্রুটা খোলার পর নিচের ফিল্টারটা এক হাতে ধরে টান দিতেই কিন্তু এটা উঠে চলে এসেছে। তো আমি যেহেতু এক হাতে মোবাইলের ক্যামেরা ধরে রেখেছি, অন্য হাতে কাজগুলো করছি, তাই জানি না কতটুকু ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারছি। তবে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে নিচের ফিল্টারটা কতটা নোংরা হয়েছে। আসলে কাপড় ধোয়ার পর সম্পূর্ণ পানিটাই এই দিক দিয়ে বের হয়, ফলে কাপড়ে লেগে থাকা যত ধুলো ময়লা আছে সব কিছুই কিন্তু এই ফিল্টারের গায়ে লেগে যায়। আর সেই সঙ্গে যেহেতু পানিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, ফলে নিচের যেই চাকতিটার মধ্যে ফিল্টারটা বসানো থাকে সেখানেও কিন্তু দেখুন অনেক ময়লা জমে গেছে, সেই সঙ্গে আয়রনের আস্তরণও পড়ে গেছে। তো এখন আমার কাজ হবে প্রথমে উপরে ফিল্টারটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া, তারপর নিচের যে চাকতিটা আছে সেটাকেও পরিষ্কার করে নেব। তা ফিল্টার পরিষ্কার করাটা আর ভিডিও করা হয়নি, তবে ফিল্টারটা পরিষ্কার করতে আমার কিন্তু প্রায় ঘন্টাখানিক সময় লেগে গিয়েছিল। আর টাবটা বাইরের দিকে পরিষ্কার করার সময় কিন্তু নিচে বেশ অনেকটা পানি জমেছে। তা পানিটাকে পরিষ্কার করার নিয়ম হচ্ছে মেশিনটাকে পাওয়ার সুইচটা অন করে এখানে যে স্পিনের বাটনটা থাকে সেটাতে চাপ দিলেই দেখা যায় যে নিচের দিকের পানিটা বের হয়ে যায়, তারপর মেশিনটা অফ করে দিলেই হয়ে যায়। তো আমি স্পিন বাটনটাকে প্রেস করে নিচের দিকে পানিটাকে পরিষ্কার করে নিয়েছি। আর সেই সঙ্গে নিচের চাকতির যে ময়লাগুলো ছিল সেগুলোও কিন্তু খুব ভালোভাবে বেশ অনেকক্ষণ ঘষে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর একটা ভেজা সুতি কাপড় দিয়ে মেশিনটার ভেতরে টাবের চারপাশ পরিষ্কার করে নিচ্ছি। আজকের ভিডিওটা দেখার পর অনেকের মনে হয়তো আবার প্রশ্ন আসতে পারে যে টাবের বাইরের দিকেও তো ময়লা থাকতে পারে, সেটা কিভাবে পরিষ্কার করব। তা সেক্ষেত্রে কিন্তু আমাদের ঘরে নিজেরা কাজটা করা যাবে না। এই কাজটা করার জন্য অবশ্যই খুব এক্সপার্ট টেকনিশিয়ানের দরকার। সেক্ষেত্রে যারা ওয়াশিং মেশিনে ক্লিনিংয়ের সার্ভিস দিয়ে থাকেন তাদেরকে ডাকতে হবে, কারণ টাবটাকে ভালোভাবে বাইরের দিকে পরিষ্কার করার জন্য ওয়াশিং মেশিনের উপরে যে অংশটা আছে তাতে কিছু স্ক্রু লাগানো থাকে, সেগুলো খুলে উপরের অংশটাকে পুরোপুরি খুলে তারপর টাবটাকে বের করে পরিষ্কার করতে হবে, যেটা নিজেদের পক্ষে করা সম্ভব না। তো ওয়াশিং মেশিনের নিচের ফিল্টারটাকে পরিষ্কার করে নেওয়ার পর এখন ফাইনালি টাব ক্লিনিং করে নেওয়ার পালা। তার আগে এই যে ফিল্টারটাকে লাগিয়ে নিচ্ছি। তো দেখুন ফিল্টারটা কতটা ময়লা ছিল, এখন পরিষ্কার করার পর কিন্তু বেশ অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। যদিও এটাকে একদম 100% পরিষ্কার করা যায়নি, তবে বলা যায় 98 থেকে 98.9% পরিষ্কার করতে সক্ষম হয়েছি, কারণ এর ভেতরে অনেক ছোট ছোট অংশ আছে যার ভেতরে আসলে পরিষ্কার করাটা খুব কঠিন। তা নিচের ফিল্টারটাকে লাগিয়ে নিলাম, তারপর এর মাঝখানে যে স্ক্রুটা থাকে সেটাকেও স্ক্রুড্রাইভারের সাহায্যে খুব ভালোভাবে আটকে নিতে হবে। তো স্ক্রুটাকে লাগিয়ে একটু চেক করে নিলাম ভালো করে লাগানো হয়েছে কিনা। তারপর উপর দিকের যে ছোট ঢাকনাটা থাকে সেটাকেও লাগিয়ে নিতে হবে। তো এটা লাগানোর জন্য কিন্তু নির্দিষ্ট খাপ করা আছে, তো সেই বরাবর রেখে প্রেস করলেই কিন্তু এটা লেগে যায়। তো নিচের ফিল্টারটা লাগানো হয়ে গেল, সে সঙ্গে টাবের সাইডে যে ম্যাজিক ফিল্টার থাকে সেটাও লাগিয়ে নিলাম। এখন টাব ক্লিনিং করে নেওয়ার পালা। তার আগে মেশিনটাতে 2 চা চামচ পরিমাণে ডিটারজেন্ট পাউডার দিয়ে দিচ্ছি, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লিকুইড হ্যান্ড ওয়াশ। লিকুইড হ্যান্ড ওয়াশটা দিলে খুব ভালো ফেনা হবে, আর সেই সঙ্গে টাব ক্লিনিংয়ের পরে মেশিনটার ভেতর খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে।
আপনারা চাইলে টাব ক্লিনিংয়ের সময় এখানে হালকা কুসুম গরম পানি ব্যবহার করতে পারেন, তবে কখনোই কিন্তু একদম পুরোপুরি গরম পানি দেবেন না। তো আমি এখানে আর গরম পানি ব্যবহার করছি না, আমি ওয়াশিং মেশিনের যে নর্মাল পানি আসবে লাইনে সেটা দিয়ে টাব ক্লিনিং করে নেব। তো মেশিনের পাওয়ার সুইচটা অন করে টাব ক্লিনিং যে অপশনের আছে সেটাতে নিয়ে সুইচ অন করে দিলাম। আর দেখতেই পাচ্ছেন টাইম দেখাচ্ছে 1 ঘন্টা 44 মিনিট। এই টাইমটা কিন্তু ওয়াশিং মেশিনে সেট করাই থাকে, এটা ম্যানুয়ালি সেট করার কোনো প্রয়োজন নেই। আর এই তো দেখতেই পাচ্ছেন টাব ক্লিনিংয়ের 35 মিনিট বাকি। তো ওয়াশিং মেশিন অন করার পর প্রায় ঘন্টাখানেক কিন্তু টাবটা পানিতে সোক হয়। তারপরে এই তো 35 মিনিট সময় আছে, এখন টাবটা ওয়াশ হবে, রিন্স হবে, তারপর লাস্টে স্পিনিং অপশনে গিয়ে পানিটা সম্পূর্ণরূপে বের হয়ে যাবে। তা আমরা অপেক্ষা করেছি। আর এই তো বাকি আছে মাত্র 1 মিনিট। এখন স্পিন অপশনে আছে, অর্থাৎ টাবটা ঘোরা শেষ হওয়ার পর টাব ক্লিনিংটা শেষের দিকে দেখাচ্ছে। এই এন্ড লেখাটা যখন পুরোপুরি মুছে যাবে তখন পাওয়ার সুইচটা অফ করে ওয়াশিং মেশিনের উপরের গ্লাস ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এই তো দেখুন ভেতরেরটা খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে গেছে, একদম নতুনের মতো ঝকঝকে। নতুন কিনে আনা ওয়াশিং মেশিনের মতো টাবটা কিন্তু একদম রেডি হয়ে গেছে আবার কাপড় পরিষ্কার করার জন্য। তো দেখলেনই তো, বাসায় একটু কষ্ট করলেই কিন্তু একদম জিরো বাজেটে ওয়াশিং মেশিনের টাব ক্লিনিংটা করে নেওয়া যায়, আর ওয়াশিং মেশিনটাকে কাপড় ধোয়ার জন্য একদম নতুনের মতো ঝকঝকে করে নেওয়া যায়। আর এখন আমি ওয়াশিং মেশিনের গ্লাস লিডটাকে 1 ঘন্টার জন্য খুলে রাখবো, এতে করে টাবের ভেতরে কোনো পানি থাকলে সেটা পুরোপুরি শুকিয়ে যাবে। তাই তো আমার ওয়াশিং মেশিনের টাব ক্লিনিং কিন্তু হয়ে গেল। তো গতবার টাব ক্লিনিংয়ের যে ভিডিওটা আপলোড করেছিলাম সেটাতে খুব একটা ডিটেলসে ছিল না, তবে আজকের ভিডিওটাতে টাব ক্লিনিংয়ের মোটামুটি সব কিছু ডিটেলসে দেখানোর চেষ্টা করেছি। আশা করি যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদের কিছুটা হলেও উপকারে আসবে, আর যারা নতুন ওয়াশিং মেশিন কেনার চিন্তাভাবনা করছেন তারাও হয়তোবা এই ভিডিওটা থেকে কিছুটা তথ্য পাবেন। তো আজকে আমার ওয়াশিং মেশিনের টাব ক্লিনিং ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।